অফিস ফেরত চোখে পড়ল তারা খসছে। মা বলে খসে পড়া তারার দিকে তাকিয়ে কিছু চাইলেই পাওয়া যায়। হরিপদদা তারাটাই চেয়ে বসলেন। টুপ করে এসে পড়ল হাফ পাঞ্জাবির বুক পকেটে। বুকের কাছটা একটু চিনচিন করে উঠল। রঙিন মাছ কেনার পয়সা না পেয়ে কাঁচের বলে দুখান পুঁটি পুষেছিল নন্তু। বাড়ি ফিরে সেটার দিকেই নজর। নন্তু কান্না জুড়ল বেদম। হরিপদদা কথা দিলেন এবার মাইনে পেলে নতুন বলে রঙিন মাছ। পুঁটিরাও গেল চৌবাচ্চায়। জল ফেলে শ্যাওলা মুছে পকেট থেকে আলতো হাতে তারাটাকে বের করে কাঁচের বলে রাখলেন হরিপদ সমাদ্দার। হঠাৎ সব লাইট অফ। বাড়িময় খুটখুটে অন্ধকার। রান্নাঘর থেকে ছুটে এলো বাবলি, পড়া ফেলে তিন্নি। মায়ের জপের মালা থমকে থ। পলক ফেলতে না ফেলতেই অন্য আলো। চোখ ঝলসে দিল সে আলো। বোলের দিকে অপলক দৃষ্টি সবার। নন্তু অস্ফুটে বলে উঠল, স্টার। গর্বিত হরিপদ সমাদ্দার। Yes, now we have a star in our family. রাতের খাওয়া দাওয়া মাথায় উঠল। কাঁচের বলে তারা, তারাকে ঘিরে তারা সবাই। তিন্নির ভ্রু কুঁচকে আছে। If it's a true star, then definitely it has a name, বাবা। আরে নাম কি করে জানবো? যে কোনো একটা নাম দিলেই হলো। বাড়িতে কুকুর পুষলে তার নাম নিজেদেরই দিতে হয়। আমরা তো তারা পুষেছি। হতবাক নন্তু। হরিপদদা মুচকি হাসেন। এদিকে মা হঠাৎ জপ থামিয়ে হাউ হাউ করে কেঁদে ওঠে। ওরে নন্তু, তোর দাদু ফিরে এসেছে। সেই 7 বছর আগে তারা হয়ে গেছিল মানুষটা। ও হরি, বাবার মুখে একটু জল দে, জল দে। হকচকিয়ে যান হরিপদদা। কি করবেন ভেবে না পেয়ে বাবলির হাত থেকে জগটা নিয়ে জল ঢালতে থাকেন বোলের মধ্যে। জলে ভরে যায় বোল। বোলের মধ্যে সাঁতরে বেড়ায় দুখান পুঁটি। ঘুম থেকে উঠে থেকেই আনমনা নন্তু। বাবা পকেটে করে তারা এনেছিল মা। কাল ছিল, আজ নেই। গাল টিপে হাসে বাবলি বৌদি। নন্তুর বুকের কাছে হাত রেখে বলে, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।